বাইশ সালের মডেল না, একবার তো চকচকে গাড়ি। কত ঘন্টা চলছে? 1000 ঘন্টা। টলি তো দিবেন না? টলি তো আমার পছন্দ। সব সব যদি পাঠে আমার যদি 20,000 20-30,000 50,000 লস হয় তাও আমি দিয়ে দিই। একবারে নতুন গাড়ি, কোনো জায়গায় গুতা মুতা তো খায় নাই। ইন্টারন্যাশনাল এই মডেলটা কি হয় জানেন? আমার বাংলাদেশ না, অন্যান্য যে বাইরে রাষ্ট্রগুলো এতেও চলে, ব্যাক জায়গায় চলে মোটামুটি। এটা আপনার টলিমলি সহ কত? মানে মানে যেটা হলে বেস্ট ফ্রেন্ডটা কোন? সব কাম করা শেষ। এখন এটা 6 লাখ টাকা হইলে হয়ে যাবো টলি ব্যাগ মিলে। 6 লাখ টাকা দিলে আপনি ক্লিয়ার। 6,50,000 টাকা দেবেন শোরুম আপনার। শোরুমে কত পায়? 5 লাখ 5.5 লাখ। তাহলে 6,50,000 আর 5.5 লাখ তো কত হয়? 11 লাখ 12 লাখ। যাই হোক টলিটা তো 2 লাখ টাকা নিশ্চিত। গাড়ি তো নতুন। গাড়ি নতুন ডালাটা কি খারাপ? গাড়ি নতুন ডালাও নতুন। ডালার তো টায়ার গুনা সেই। নাঙ্গলটা দেখছেন আপনি? নাঙ্গলটাও নতুন। নাঙ্গল এইটা না? সোনালিকা নাঙ্গল দিয়ে দিছে আপনি। এটা ভালো সার্ভিসিং দেয় না ভাই? ভালো সার্ভিসিং বলতে কি কোনো মনে করেন যে সিজনটা করলাম কোনো হেরাদার একটা কোনো লাড়ও বানাই নাই। চলছে। অল্প বয়সের নাঙ্গল না, নতুন নাঙ্গল। আর্টসেলের বিলেটের। এটার সাথে এটা ফ্রি দিয়ে দিবেন? ফ্রি, এটার সাথে গাড়ির সাথে টলির সাথে এটা ফ্রি, নাঙ্গল ফ্রি। আদা হোক, গাড়ি চালাইতে থাকেন, দেখা যায় কি হোক কি হয়। হ্যাঁ একবারে নিউ গাড়ি। টলি এটা কি 100 সিফটির একটু কম আছে না? 1000 ঘন্টা চলা গাড়ি, নতুন গাড়ি। চাষও করবো, টলি চালাবো।